আজ আমি ওপেনিং করছি স্ট্রবেরি প্যাকেট। হ্যাঁ ঠিকই শুনেছো, স্ট্রবেরি নামটা তো সকলের পরিচিত এবং ফলটাও এবং প্রায় সকলেই দেখেছে, কিন্তু মোবাইল স্ক্রিনে সরাসরি খুব কম জনেই দেখে। এটা স্বাদের চাইতে সুগন্ধি বেশি। এটা হুবহু লিচুর মতো লাল টকটকে দেখতে, কিন্তু এতে লিচুর মতো একটা বীজ কিংবা কলার মতো কোনো বীজই থাকে না তা নয়, এর বীজ থাকে উপরে কালো কালো সরু সরু। আর তোমাদের মনে কি থাকে জানি না, তোমরা লাইক করো না, সাবস্ক্রাইবও করো না। লাইক করে সাবস্ক্রাইব করে দাও, ইনস্টাগ্রাম থেকে দেখছো লাইক করে ফলো করো, আর দুটো শেয়ারও করে দিও।